तेरे ओगु ताजा गल्लाश को रंबा नहीं दौरो थोड़ा तो उमड़ी को रंब दिया एवला बैठीन दौर दुआन बैठीन दौर हिंदू को वार मुसलमान को तुझे बैठा मोरी जाए तो बैठा रे माटी दिया और कर भाई तो बैठी रे ऐसे किता हो रहा लगे सादा मार गई कोई लो नटी नटी हे नटी नटी आदो तोर किता हाँ आलोगे किता সহা সংখ্যা বাঙ্গা গো তুমি কর গ সুর সুর বাং বেটিয়তা আইজ নেম সিয়া গো হালা তোর গো ভালের দেয়গু বেটা না বেটি দেয়গু বেটা না বেটি সে দেয়গু তে রিয়ান লাইক দেখাও বেটা কে ঘুরি আইছে বলে মুসিয়া সিন্দুর ফালা আর মুসলমান রইলে না ঘর ফুল দুলো তাকে ফালা হ্যাঁ আর আগে নু জানস নাম গ হই না তুমি ইনবেরা বেসরি এখন জানিতে জানিলাম তোরে ওদে বানি আর না গো আর আরো তা উঠেনি তোর ওরে তুই কেন দেখছুন না পুষ্প ফালে শিরল দাঁতি অবেটি রাক্ষসে রগন আমার লকিন দয়ার ছুত মহিলা তোমার ওই ভালো আরো সব মরছে না আমার বাল ফরছে নি এক পুত্র মইল আরো ফিরিয়া না বলিল বাল আর সঙ্গে হরি লইয়া গোয়াই তোরে যেদিন তারে তোরে যেদিন তোর হোর যাই এদিন তোর হোর যেদিন যাই এদিন আরো গড়ন হয়েছিল জানস নি গীতা হ্যাঁ যেদিন থেকে লাগো বধু ও বধু তোমারে জুড়ুনি সেই দিন আছে সেই দিন হইতে গেল যে তোর হৌরর ফুলের সুরামণি সেই দিন হইতে দেখছি গেল হাই মলিন বদন হইল ওমা আমি কিচ্ছু মাতিছি নি আমি যে মারিয়াছি গো স্বামী ওমা আমি সে জিয়াইমু ওমা খোলা রবে রুয়া গো বান্ধাই আমি সাগরে তুমি কত আন ওই সময় কোন তার উত্তর দিছি নি হ্যাঁ কিচ্ছুর উত্তর দিছি না তো মাতা মাতি যাইন হরতে না তাই তো বড় বালা মাতা মাতি যাইন বাড়তি বা তাই না আমার বাফর কত বড় গু হ্যাঁ
হলো মুই মুই এখন দহানোর উত্তর দিছিনি দিছি না এখানটা কই আমার দুই সে মোর সইন গো মা তুমি কই যায় আমার স্বামী প্রাণের দন ওবেডি খার দুই সে মোহরি আগছিলায় আমার বাসুর আর কুন্দুইশে ডুবিয়াছিল ডিঙ্গা হালিদর সাগর কুন্দুইশে শ্বশুরের বুকে উঠিয়াছিল হালিটা নাই কুন্দুইশে শ্বশুরের বুকে উঠিয়াছিল ভাত্তর কুন্দুইশে শ লোমা ভাই গো আইল সন্ধ্যার সময় বেছি আর আইয়া ভাই 12 বছর আগর ঘটনা এটা হইল খান হলো শোনা শোনা হয় গো বধু লক্ষ্যে যে কাবর ওমা আমি আর জীবনে ইটার মারতাম না গো হুন্ডা নিরে বাবা ও আইলো সন্ধ্যার সময় বেঠি গু আর 12 বছর আগে আমার আমার জামাই লঙ্কাত বন্দি হয়েছিল ডিঙ্গা ডুবিল ইটা খবর হ্যাঁ হলো বেডি মুই বলি তোমারে আর আমার স্বামী লইয়া যাই মু সোনার দেব ঘুরে শোনা শোনা হয়ে গো শ্বশুরি মাই মুই বলি তোমারে আর কয় একটা ফলার গাছ হইল গো মাই ফলার গাছের মালিক মুই নাই তা তোর শ্বশুর হ্যাঁ এই কথা শুনিয়া গবি বুলাই কোন হাম হরিল আর বলরাম বলরাম বলি ডাক শুনিয়া বলরামে দি জয় হরল মন ওই বিভুলার আগে আইয়া হলো বিভুলা কিতালে ডাকলে গো হ্যাঁ হইলো কই একটা ফলার গাছ এই কথা শুনিয়া বলে আমি দি জয় করল মনে বাগানের ভিতরে গিয়া চান্দরা দা বলে হেগুরে আমি বলে আমি কিতালে আইছো ফলা গাছ ইতাম কে বার আইছে তোমার বউয়ে কে একটা ছেদ মারবে তিনটা তোর ফুটি বাহরাই দিব রে হ্যাঁ আসাউনি উঠিয়া দিছে রে কই দো আইয়া কইলো মাই ও তোর দার কুড়াল ওরে আমি না লিখিত হইছে হইছেনি আরো কাম করবা দা কুড়াল তো তুই যাই রে কি কুড়াল তো নৌ ভাই আমার রৌর ঢিল্লার উড়ে গো বলে আঞ্জা করে কলার গাছ ধরতা হ্যাঁ ও সময় কবি বুলাই কোন হাম করিল আর অতি সত্তর বান তুফান ডাক শুনিয়া বান্ডা দাদি জয় করল মন ওই বিভুলার আগে ইয়া লবি বুলা কিতা লাই ডাস ও সান্দরাজার এবলা এমন তুফান শুরু হয়েছে বাইরে সম্প নগর আর সম্প নগর বাসাই লই লই ও মাইয়ার পূর্বে যে বাঙ্গিলো রাজার হোলারো বাগান পশ্চিমে বাঙ্গিলো রাজার হাইল হোলার বাগান উত্তরে বাঙ্গিলো রাজার গেরারো বাগান দক্ষিণে বাঙ্গিলো রাজার নাইকলের বাগান ফুল বাগানে বাংলো রাজার ফুলেরই বাগান রাজুতিতে বাংলো রাজার সাততলা তুফান দেখিয়া চান্দরা যায় তরতরা ইয়া খাফে রক্ষা করো ভূতের বউ গো কই বুঝছো নিব যত হলা লাগে তোমার বেরুয়ার কারণে এই কথা শুনিয়া বিবুলাই কোন হাম করিল আবার বলরাম রে শুনো শুনো বলরাম মুই বলি তোমারে আর এখন জ্ঞান হলার গাছ লাইন ক্লিয়ার এবার হালি বাগানোর ভিতরে আমাইছে চান্দরা যায় বলো হেগুরে সাহায্য থাকো ছেদ মারিস না এমন হলা ছেদ মারবে
জাতে মাইশে খাওয়া তো দূরের কথা এই দেখতে জংলা আত্মীয় বুঝলে হ্যাঁ জংলা আত্মীয় ও ভোলা বাবা নে চাই শূন্য গলা দাঁত দিস না নাম কি তোর বাবা এখনো দেশনি রাম গলা ফাঁকি বংশ হ্যাঁ না আত্মীয় হ্যাঁ না হ্যাঁ কত ভালো আছে জংলা আত্মীয় খাই না বউ খালি উদাইন তো বেডান পরীক্ষা করো ও হইডা গাছ আর কত গোল লম্বা ফলার গাছ আনছি ওখান তার খোক সারি গাছর আম হলা বাসাইয়া জলে সমহরি দীর্ঘ হস্তুত বান্দের সোনার কিলে হলার গাছ হইল ষোলো গজ লম্বা ষোলো গজ লম্বা আর ঘর গড়ছি আর আইস নাই বাইন কুটুক কুটা উড়া জিতাম নি সোনাদি কিলমার বেরুয়া বান্দিয়া বেলরামে দিজয় হর লমন ওই বিফুলার আগে আইয়া লবডি ও গোমাই তোর সান্দের দাতিগণ ওইলা রে আগবান গাডের কুলে নিয়া মরা না আনা না ওয়েন থাকি সৌদল খান দেতে লইয়া আসিলা সৌদলি সুবক্ষণে বের সুবক্ষণে লক্ষ্মীন ধরে বেরুয়া গিলা এবলা দৌড়াইয়া বেরুয়া দিনা তুলিয়া দিলে আইস ও সময় গবি ফুলাই কোনো হাম হরিল আর শ্বশুরির আগে আইয়া শুনো শুনো শ্বশুরি মা গো মুই বলি তোমারে আর খুশে বিদা দেও দাইতাম দেবের নগরে হইল ও মা ও মা তুই মানবজাত পেটি ফাটারে যাই না চোখ মুজো ও মা তুই মানবজাত আগো মা ইয়াহা লুকির মাঝে ফি যাইছে মরা তা বোতল লগে আর এমনি কুটা উড়ার হাসান দিয়ে ভাইবা যাইও না যাইও না বেটি শুনতে বেরো নগরি তোরে নাইসা দিব দেখা জয় বিশ্ব হরি হলো মা খুশে যদি বিদায় না দেও হাটারি হাইয়া হলো যাও যাও হই গবদ লক্ষ্যে দেব কাবর আল্লাহকে না সালো কা তোমার বেরুয়ার শ্বশুরির হাসে বিদায় লইয়া সুন্দরী চোখ মুজিয়া রাখো যে যে আমার দিশা দাবায় চোখ মুজিল আমি কইছি হয় শ্বশুরির হাসে বিদায় লইয়া সুন্দরী শ্বশুরের হাসে কে বলে শুনো শুনো শ্বশুর বাবা মুই বলি তোমারে খুশে বিদায় দেও যাইতাম দেবেরি নগরে হলে বেডি কোনো বউ ঠান্ডা মাথায় খানো যাইছে কেনে বলো আলু আরে বেটি তুই এলে মানব জাত আর অত বড় বড় রাজা হলো তো বড় বড় ঠেকা হলো হলো তো বড় বড় দনি হল ইটা আই হল তো যাইতা পারল না তুই কোনো মুনি সাধারণ মানব জাত ইয়া এর নি যাইতে কি ও বেটি ইটা না ও দের নি সাগরের ভার সাগরের ভারে বান্ধিয়া দিমু জুড়ে মান্ডব গর আর বাড়িয়া বুড়িয়া খাইবা বেটি সাধু সদা আর ও দেওয়ার নি বাড়ি তার সব ও আমার হিগুন্দর লগে কোনো কোনো দেশত নি এগু নাই তোর এগো মাই মরা থেকে আছে ইয়া আনছি ফাসবুক না শুনি দিমু ওলা ডুল ডফকি মন্দিরা দিয়া দিমু হালি তোরে আর আরো বাসকু দিমু হইলো নিবা ইটা আমি মানতাম না আমি যাইতে হইব লে বেডি হাসা করেন যাইতে তাহলে হুন এক কথা অবি মরল বীর মরল বেডি অর্জুনের নন্দন সঙ্গে দিনা গেলে তারা লজ্জার হারণ পরিকেতক নামে রাজা তক্ষকে দংশিলা আর সারদা সুন্দরী হই না সঙ্গে নাই সে কত বড় বড় রাজা হল মরছেন বাসিয়া গেছেন কিন্তু খারাপ হইয়েন গেছেন না আর তুই ওরে রয়েছে কি হইল খুশে বিদায় না দেও যদি বাবা মুই বলি তোমারে আর খাটারে গাইয়া মরমু হইল যাও যাও হই বদ লক্ষ্যে দেব কাবর আর লক্ষ্যে না সারক কা তোমার বেরু শ্বশুরের খাসে বিদায় লইয়া সুন্দরী ছয় দালের খাসে আইয়া বলে হইল শুনো শুনো ছয় দাল গো বই নাই ও বই নেন গো মুই বলি তোমরা রে খুশে বিদায় দেও যাই আমি দেবের নগরে ছয় দালে উঠিয়া হইলা ও বই তোমার বাপর নাম কি তুমি সাহেব রাজার জি আর তুমি যাইতে মোরা লইয়া আমরা রূপাই কইল শুনো শুনো ছয় দাল গবই নাই তোমরা তাকে ফন্তের বানে চাইয়া ছয় মাসের স্বামী আমার ছয় দালের কাছে বিদায় লইয়া সুন্দরী আবার শ্বশুরির কাছে গিয়া বলে শুনো শুনো শ্বশুরি মা গো মা মা গো মুই বলি তোমারে আর হয় একটা পরীক্ষা দিয়া দিতাম ও মা
এই কোরা খেরতেলে মাগো দলাই যাই মোবাতি ছয় মাস জ্বলবে বাতি মাগো না টুপে রচি এই প্রদীপ নিমিয়া যদি গোমা হয় অন্ধকার সেই দিন জানিও সত্য গে সই ওমা উষ্ণা আমন নান বাইন দিয়া যাই মু সম্পহন করে নিত নিত দেখছো আইয়া এ মন সময়ের হালে এই উষ্ণ আমন্দানে মাগো যাই দিন দিব ডেম নিশ্চয় জানি আমার আর এই উষ্ণ আমন্দানে মাগো যাই দিন দিব হাতা নিশ্চয় জানি আমি দাইয়ার সাগর দিয়া এই উষ্ণ আমন্দানে মাগো যাই দিন দিব তুর নিশ্চয় জানি আমি গেলাম দেব ও মা এই উষ্ণ আমন্দান মাগো যাই দিন দিব সোলা নিশ্চয় জানি আমি দিয়াই আসি আজি চলা না বেটি এই উষ্ণ আমন্দানে চলা দিয়া মাগো যাই দিন দেবা ভাগ্য হয়েছে লাল নিশ্চয় জানিও বি ভুলাই আইরা হালর এই সব তো পরীক্ষা গবি ফুলার শ্বশুরে দিয়া আর বেরুয়াতে উঠের গো হই না খান দিয়া খান এবলা নগরার লোক বার হইছ বার হইয়া হইল দেখাই সন্ধ্যার সময় আইলো বেটি হ্যাঁ তাই বেরুয়ার উঠে যেমন উঠতো ছাইয়া দেখে তোলা উবার আর গুনগুনিও ঘররা হ্যাঁ ইকান যত তাও করো আমরা তো হতা এর লাগে তাই হইল কি সাউরে নগইয়ার লোক কি সাউরে দাঁড়াইয়া ওরে